আসসালামু আলাইকুম। আমাদের হাতে আছে হচ্ছে একটি এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ এবং এটির মডেলটি হচ্ছে EliteBook 2540p এটির মডেলটি। তো এটা সমস্যাটা কি সেটা আমরা দেখব। অলরেডি রান করা আছে, তো আমরা সর্বপ্রথম আগে সমস্যাটা দেখে নিই, তারপরে এই বিষয়ে অবশ্যই যতটুকু ইনফরমেশন দেওয়া যায় সেটা দেখব। তো আমরা একটা ভিডিও প্লে চালু করি, তারপর শুনতে পাই। এটার মূল সমস্যাটা আমরা যেটা দেখতে পাচ্ছি এবং হয়তো আপনারাও শুনতে পাচ্ছেন, সেটা হলো সাউন্ডের সমস্যা। সাউন্ড ঘ্যার ঘ্যার করতেছে। এটার মূল সমস্যা হলো সাউন্ড ঘ্যার ঘ্যার করতেছে। বাকি সব কিছু ঠিক আছে, ব্যাকআপ বা আদার্স কিবোর্ড যাই কোনো প্রবলেম নেই। শুধুমাত্র সমস্যাটা হলো স্পিকারটা সাউন্ড হলো ঘ্যার ঘ্যার করতেছে। তো এইটার স্পিকারটা ব্যবহার করা হয়েছে ঠিক এই জায়গাটিতে। তো আমরা দেখি এটাকে খুলি, কি করা যায় সেটা আপনাদেরকে অবশ্যই জানাবো। ল্যাপটপটা এখন সব কিছু খুলবো। সর্বপ্রথম আমরা ব্যাটারি খুলে নিই, এর পাশাপাশি সব স্ক্রুগুলো খুলতে হবে। তো আমরা করতে থাকি কাজগুলো, আপনারাও দেখতে থাকুন ভিডিওটি। এখানে অনেকগুলো স্ক্রু আছে, সবগুলো স্ক্রু আমাদের খুলতে হবে। তো স্ক্রুগুলো খোলা হোক। ল্যাপটপটির কিবোর্ডটিও খোলা হয়ে গেল শেষ দিকে আমাদের। আর স্ক্রুগুলো এখনও সম্পূর্ণ খোলা হয়নি, কারণ পার্ট পার্ট করে খুলতে হয়। অনেক জায়গায় লক্ষণত কিছু স্ক্রু থাকে, সেগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। আমাদের ল্যাপটপের প্যানেল সাইড যেটি আছে সেটাও খোলা হয়ে গেল। এখন আমাদের মূল ফ্রেমটি খোলার কাজ চলছে। এই কারণ হচ্ছে EliteBook-এর অনেক এই মডেলগুলোতে অনেক স্ক্রু অনেক জায়গা থাকে, সেগুলো খুঁজে খুঁজে বের করতে হয়। যেমন যে এখানে একটা অলরেডি বের হয়েছে, এইভাবে দেখে দেখে নিতে হবে। এই হলো আমাদের সামনের পার্টটিও খোলা। তো আসলে সবই খুলতে হচ্ছে। আর স্পিকারটি হলো এখানে দুইটা স্পিকার ব্যবহার করা হয়েছে এর মধ্যে। তো আমরা এখন স্পিকারটি ওপেন করব, এরপরেই দেখব যে স্পিকারটির কী অবস্থা আছে বা কী আসে বিষয় সেটা আমরা খুলি দেখি। স্ক্রু খোলা হয়ে গেছে, এখন আমরা স্পিকারটি এখান থেকে বের করে নিব। তো আমরা দেখি স্পিকারটির কী সমস্যা বা কী আসে বিষয়। স্পিকারটি আসলে এখানে যেটা দেখা যাচ্ছে সেটা হলো যে এই যে স্পিকারটি আপনারা দেখতে পাচ্ছেন, এই স্পিকারটির উপরে যে পেপারটি আছে সেটি এই যে ফোটা হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। এরপরে কয়েলটিও যথেষ্ট পরিমাণ জ্যাম হয়ে রয়েছে আমার কাছে লাগতেছে। আর এইখানে এই স্পিকারটির কী অবস্থা, এই পাশেরটা তো দেখতে ভালো দেখায়, যদিও ভালো দেখায়। তো তারপর আমাদের বের করতে হবে। তো মূল সমস্যা হলো স্পিকারে। আর স্পিকারের সমস্যা তো অবশ্যই আমাদের স্পিকার চেঞ্জ করতে হবে, কারণ এই পেপারগুলো তো নর্মালি ঠিক হয় না, পেপার চেঞ্জ করাও যায় না। তো আমরা দেখি এখানে কি স্পিকার ব্যবহার করতে পারি, সঙ্গে থাকুন। তো আমরা এখনও সিদ্ধান্ত নিতে পারিনি যে এখানে কোন স্পিকারটি ব্যবহার করব। তো সবচেয়ে বড় বিষয় হলো যে এই একটি স্পিকার খুলতে হলে আমাদের সমস্ত পার্ট খুলতে হয়। তো EliteBook-এর কিন্তু এই বিষয়গুলোই সবচেয়ে বেশি লক্ষণীয়, যে একটি পার্ট খুলতে হলে সমস্ত কিছুই খুলতে হয়। তো আমরা দেখি আমাদের এখানে কি স্পিকার ব্যবহার করলে ভালো হয়, একটু বুঝে শুনে আমরা একটা স্পিকার ব্যবহার করব। স্পিকার খোলা শুরু হয়ে গেছে। স্পিকার যেহেতু আমরা এই স্পিকারগুলো বাতিল করব, সেহেতু আমাদের এই স্পিকারগুলো অবশ্যই এখান থেকে এই পার্ট থেকে খুলতে হবে। তো এটি খুলতে থাকুক। এই হলো একটি স্পিকার খোলা হয়ে গেছে, আর আরেকটি স্পিকার খোলার চেষ্টা চলছে। তো এই স্পিকারগুলো খুলুক। এই হলো আমাদের দ্বিতীয় স্পিকারটি খোলা। শেষ, আমাদের দুইটা স্পিকার বের করা কাজ শেষ। স্পিকার দুটো লাগানো হয়ে গেছে। তো আমরা এখন ফিটিং করব। এরপরে দেখব সাউন্ড কোয়ালিটি বা আদার্স অন্যান্য কোনো সাউন্ডের কোনো সমস্যা করে কিনা সেটা আমরা দেখব। তবে আমাদের স্পিকারটি আমরা খুব আশাবাদী যে এটা যথেষ্ট পরিমাণে ভালো সাউন্ড হবে। তো ল্যাপটপটি সম্পূর্ণ ফিটিং হলো। এরপরে আমরা একটা গান সং প্লে করেছি এবং সাউন্ডটি আমরা শুনতে পাচ্ছি। আগে যেমন সাউন্ডের সাথে বিভিন্ন রকম শব্দ হতো, ঘ্যার ঘ্যার, এখন আর শব্দ নেই, যেহেতু আমরা স্পিকার দুটো চেঞ্জ করেছি। আর আপনারা দেখতেই পেলেন যে আসলে আমাদের স্পিকার ছিল এই দুইটা, আমরা চেঞ্জ করেছি। এখন সাউন্ড একেবারে পারফেক্ট আছে, ক্লিয়ার। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে রাখবেন। আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।